এই বান্দার উপরে হামলা করতে আসা ইমো বার্ডের গলা ধরতেই সে দ্রুত থেমে যায়। এমনটা এখানে এই মেয়েটির সাথেও ঘটে, কিন্তু আসলে হাত দেখাতে ইমো বার্ড শান্ত কেন হয়ে যায়? আসলে ইমো পাখির চোখগুলো থাকে একেবারে সাইডে, তাই সামনে কোনো হাত অথবা বড়সড় জিনিস দেখলেই তার কাছে শিকারী মনে হয় আর সে দ্রুত থেমে যায়। এই বান্দা যখনই মুরগির মাথাকে তার পালকের নিচে লুকিয়ে রাখে, গোল গোল ঘোরানোর পর জমিতে রাখলে সে বেহুশ হয়ে যায়, লম্বা সময় ধরে ওঠে না।